সোদপুর অমরাবতীতে একটা অরুণ আইসক্রিম খুলেছে নতুন, তো ওখানেই নিয়ে গেছিলো আমাকে দীপ বার্থডের দিনকে। তো বললো চ একটু ট্রাই করে আসি, বাট যেগুলো ট্রাই করা সেগুলো একটাও ছিল না। তারপর লাস্টে ম্যাঙ্গোটা কুলফিটা নিলাম, বাট খুব ভালো ছিল খেতে, আমার খুব ভালো লেগেছে, আরও কিছু ট্রাই করব। তো এখানে আমরা হচ্ছে কুলফি টুলফি খেয়ে একটু এদিক ওদিক ঘুরে তারপরে বাড়ির দিকে যাব, কারণ হচ্ছে সবাই এখনও আসেনি, সবাই আসলেই কেকটা কাটা হবে ওদের বাড়িতে। তো আমরা খেয়ে দিয়ে চলে এলাম। তো আর দীপের ভাই আর বোন সাজিয়েছিল, খুব সুন্দর করে সাজিয়েছিল। তো এখানে আজকে খাওয়া দাওয়া কেক কাটা হবে, সবাই মিলে খুব আনন্দের সাথে দিনটা কাটালাম। আর এখানে আমার চুলের অবস্থা খুবই খারাপ, ফোম লেগে এমন হয়েছে পুরো ভিজে গেছে। তো বাড়িতে চলে আসলাম তারপরে। আর এইগুলো হচ্ছে আমার বার্থডে গিফট। তো প্রত্যেকটা গিফটই খুব সুন্দর হয়েছে। এটা একটা চুড়িদারের সেট ছিল, আর একটা কফি মাগ ছিল, আর একটা হচ্ছে চকলেট ছিল। তো আর এই যে কুর্তিটা পরে আছে সেটা তো দীপের মা দিয়েছে বললামই। তো এই ছিল আমার বার্থডে।